আসসালামু আলাইকুম। আইএলটিএস রাইটিং এবং স্পিকিংয়ে অনেক বেশি ভোকেব জানতে হবে যে এরকমও না। আপনি অল্প ভোকেব জেনেও 6 থেকে 6.5 ইজিলি পেয়ে যেতে পারেন। কিন্তু যেই একটা জিনিস অবশ্যই পারতে হবে তা হচ্ছে কানেক্টরের ব্যবহার। কানেক্টর, সেন্টেন্স স্ট্রাকচার এবং টেন্স এই তিনটার কম্বিনেশন দিয়ে আপনি অ্যাডভান্স ভোকাবুলারি ছাড়াই অনেক ইজিলি 6 থেকে 6.5 এই দুটো মডিউল টার্গেট করে ফেলতে পারেন এবং উঠিয়ে ফেলতে পারবেন। ইনফ্যাক্ট ইন সাম কেসেস আপনি হচ্ছে 7ও উঠায় ফেলতে পারেন যদি আপনি জাস্ট একটু ভোকেবের প্রতি ফোকাস দেন। সো আজকের ক্লাসটাতে আমরা কানেক্টরের ব্যবহার, সেটার কোন সিচুয়েশন ইউজ করতে হবে, কোন কোন কানেক্টর হচ্ছে আমরা ইউজ করব, অল্টারনেটিভ, তারপর হচ্ছে এক্সাম্পল সব কিছু শিখবো। সো খাতা কলম নিয়ে ক্লাসটা হচ্ছে নোট করে করে করেন এবং সেই নোটটা অলওয়েজ আপনার হচ্ছে কাজে দিবে। সো কানেক্টরস কি? এটাকে কোহেসিভ ডিভাইসে বলা হয়, আর ওয়ার্ডস অফ ফ্রেজেস দ্যাট হেল্প টু কানেক্ট ইউর আইডিয়াস। সো দেখেন যেই রকম নাম ওই রকমই কাজ কী করবে, আপনার আইডিয়াগুলোকে কানেক্ট করবে। দে আর অলসো নোন অ্যাজ লিঙ্কিং ওয়ার্ডস, কানেক্টরস অর ডিসকোর্স মেকার্স। They show the relationship between sentences, paragraphs. However, you should not overuse them or use them inappropriately. সো কানেক্টর হচ্ছে আমরা ইউজ করব ঠিক আছে, বাট সেটাকে আমরা ওভার ইউজ করতে পারবো না। এবং ইনঅ্যাপ্রোপ্রিয়েটলি মানে যেখানে যেটা আসলে হয় না সেখানে আমরা ওই সিচুয়েশনে যেটা অ্যাপ্রোপ্রিয়েট না সেটা আমরা ইউজ করতে পারবো না। এটা মাথায় রাখতে হবে। In this article, we will look at some of the main types of cohesive devices and how to use them in your writing. আমরা মেইন টাইপ কোহেসিভ ডিভাইসেসগুলো হচ্ছে শিখবো এবং সেগুলো আপনার রাইটিংয়ে কীভাবে আপনি অ্যাড করবেন সেটাও শিখবো। ফার্স্ট অফ অল দেখেন, অ্যাডিং ইনফরমেশন অ্যাড করার জন্য কোন কোন কোহেসিভ ডিভাইস ব্যবহার করতে হবে। অ্যান্ড অলসো অ্যাজ ওয়েল এজ টু, ফার্দারমোর, মোরওভার, ইন এডিশন, এগুলো যেগুলো হচ্ছে স্ল্যাশ দেওয়া থাকবে এগুলো একই অর্থ মিন করে, একই সিচুয়েশন ইউজ করা হয়, জাস্ট একটা অল্টারনেটিভ আরেকটা। অ্যালং উইথ, টুগেদার উইথ, অ্যালং সাইড। সো কী কী আছে এখানে? অ্যান্ড, অলসো, অ্যাজ ওয়েল অ্যাজ, টু, ফার্দারমোর, মোরওভার, ইন এডিশন, অ্যালং উইথ, টুগেদার উইথ, অ্যালং সাইড। অ্যান্ড কখন? দিস ইজ দ্য মোস্ট কমন ওয়ে টু জয়েন টু সেন্টেন্সেস অর ক্লজেস দ্যাট হ্যাভ দ্য সেম ইম্পর্টেন্স। একই রকমের গুরুত্বসম্পন্ন দুইটা ক্লজকে অথবা সেন্টেন্সকে যুক্ত করে কোনটা? অ্যান্ড। শি লাইকস রিডিং অ্যান্ড রাইটিং, সে রিডিংও পছন্দ করে, রাইটিংও পছন্দ করে। সো দুইটার গুরুত্ব ওর কাছে সেম, দ্যাটস ওয়াই এখানে একটা অ্যান্ড ইউজ করা হয়েছে। অলসো দিস ক্যান বি ইউজ টু অ্যাড another point that is similar or related to the previous one. সো একই রকমের সিমিলার অথবা সম্পৃক্ত এরকম কোনো দুইটা আইডিয়াকে একত্রে জোড়া দেওয়ার জন্য কোনটা ইউজ করা হয়? অলসো। হি ইজ গুড অ্যাট ম্যাথ, হি অলসো এক্সেলস ইন সায়েন্স। সো সে ম্যাথেও ভালো এবং কি সায়েন্সেও হচ্ছে ভালো। As well as this can be used to add another noun or noun phrase that is similar or related to the previous one. So এখানে কি হবে? নাউন ফ্রেজ, দুইটা নাউন ফ্রেজকে একত্রিত করবে একই রকম। ফর এক্সাম্পল, she speaks English as well as French. She speaks English as well as French. তো সে এটাও পারে ওইটাও পারে এরকম। 2. This can be used at the end of a sentence to add another point that is similar or related to the previous one. এটা কখন ইউজ করতে হবে? একদম সেন্টেন্সের লাস্টের দিকে। হি লাইকস কফি, আই লাইক ইট টু। হি লাইকস কফি, আই লাইক ইট টু। দেখেন দুইটা কিন্তু রিলেটেড এবং টুটা কি একদম সেন্টেন্সের লাস্টে ইউজ করা হয়েছে। ফার্দারমোর, মোরওভার, ইন এডিশন, this can be used to add another point that is more important or stronger than the previous one. সেটা কখন? যখন আমরা আমাদের প্রথম আইডিয়া থেকে স্ট্রঙ্গার ইম্পর্ট্যান্ট একটা আইডিয়া আমরা পরে অ্যাড করব, তখন ওইটার ইম্পর্টেন্সটাকে মিন করার জন্য আমরা ফার্দারমোর, মোরওভার অথবা ইন এডিশন এরকম ইউজ করব। দে আর ইউজুয়ালি ইউজড অ্যাট দ্য বিগিনিং অফ আ সেন্টেন্স অর প্যারাগ্রাফ। ফর এক্সাম্পল, দ্য প্রজেক্ট ওয়াজ ডিলেইড ডিউ টু টেকনিক্যাল ইস্যুস। Furthermore, the budget was exceeded by 20%. তো টেকনিক্যাল ইস্যুর জন্য হচ্ছে ডিলে হয়ে গেছে এবং বা হচ্ছে এর পাশাপাশি বাজেটটা হচ্ছে 20%
বৃদ্ধি পেয়ে গিয়েছিল বা বেড়ে গিয়েছিল এরকম। সো এটা বেড়ে যাওয়াটা হচ্ছে আরও বড় কারণ। দ্যাটস ওয়াই এখানে ফার্দার মোর, আপনি এখানে মোরওভারও দিতে পারেন, ইন এডিশনও দিতে পারেন। সবগুলো অল্টারনেটিভ শিখে রাখেন। শুধু আপনি বারবার ফার্দার মোর ইউজ করে যাবেন তাহলে কিন্তু আপনার মার্কটা আসলে কমে যাবে। অ্যালং উইথ, টুগেদার উইথ, অ্যালংসাইড, দিস ক্যান বি ইউজড টু অ্যাড অ্যানাদার noun or noun phrase that is related to the previous one and shows a connection or contrast. সো কখন দুইটা নাউন ফ্রেজ যখন একটা আরেকটার সাথে সম্পৃক্ত এবং সেটাকে একটা কানেকশন, সংযোগ দেখাবে অথবা কন্ট্রাস্ট বা বিপরীত ধর্মিতা দেখাবে। দ্য রিপোর্ট ওয়াজ সাবমিটেড অ্যালং উইথ আ সামারি অফ দ্য ফাইন্ডিং। দেখেন এখানে কি এটা কানেকশনের ক্ষেত্রে ইউজ করা হয়েছে, যে সামারি সহ রিপোর্টটা কি সাবমিট করা হয়েছে, সামারি সহ রিপোর্টটা সাবমিট করা হয়েছে। সো এরকম একই রকমের জিনিসগুলোর ক্ষেত্রে আপনি এই কানেক্টরগুলো ইউজ করতে পারেন। ওকে, দ্যাটস মাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের হচ্ছে প্রতি মাসেই একটা করে নতুন ব্যাচ থাকে, যেটা হচ্ছে ক্র্যাশ কোর্স, এক মাসের ক্র্যাশ কোর্স। 30 দিন হচ্ছে টানা ক্লাস হবে, সপ্তাহে 6 দিন করে। 4টা মডিউলের 4টাই হচ্ছে খুব ভালো করে দেওয়া হবে। আপনার মডিউলগুলো শেষ করার পর, আমার কোর্সটা শেষ করার পর আপনার কোনো মডিউল নিয়ে কোনো কনফিউশন থাকবে না। নিজে দেন 1 মাস প্র্যাকটিস করে আপনি এক্সামে বসে পড়তে পারেন। সো মাত্র 2 মাসের প্র্যাকটিসে যারা হচ্ছে ভালো একটা ব্যান্ড স্কোর অ্যাচিভ করতে চান, অবভিয়াসলি হার্ড ওয়ার্কার হতে হবে। সো এরকম যারা আছেন তারা হচ্ছে আমার কোর্সে এনরোল করতে পারেন। সিকোয়েন্সিং ইনফরমেশন, ইউ ক্যান ইউজ কোহেসিভ ডিভাইসেস to show some examples of cohesive devices of sequencing information. ওকে, তার এখানে হচ্ছে একটু বাকি রয়ে গেছে। সো এটা হচ্ছে আপনার ফ্লোটাকে মিন করার জন্য, কোন ঘটনার পর কোন ঘটনা, কোন ঘটনার পর কোন ঘটনা, এটাকে বলা হচ্ছে সিকোয়েন্স। সো কোন ইয়েগুলো আছে, কোহেসিভ ডিভাইসগুলো আমরা ইউজ করতে পারবো। সবথেকে কমন যেটা হচ্ছে যে আমরা ইউজ করি ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফাইনালি। দিস ক্যান বি ইউজড to introduce our main points or arguments in a logical order. They are usually used at the beginning of a sentence or paragraph. সো আমরা কি একটা লজিক্যাল অর্ডার যখন আমরা দেখাবো, যে প্রথম এটা হলো, পরে এটা হলো, দ্বিতীয়ত এটা হলো, তৃতীয়ত এটা হলো এবং সর্বশেষে এটা হলো, এরকম সিচুয়েশনে আমরা এই কানেক্টরগুলো, এই সিকোয়েন্সিয়াল কানেক্টরগুলো ইউজ করতে পারবো। ফার্স্টলি আই উইল এক্সপ্লেইন দ্য ব্যাকগ্রাউন্ড অফ দ্য ইস্যু, সেকেন্ডলি আই উইল প্রেজেন্ট some possible solutions, thirdly I will evaluate their advantages and disadvantages, finally I will give my opinion and recommendations. So একটু কখন কোনটার পর কোনটা, প্রথম কোনটা করবে, তারপর কোনটা করবে, তারপর কোনটা করবে, এইটার জন্যই আপনার ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি এগুলো ইউজ করতে হয়। নেক্সট, দেন, আফটার দ্যাট, সাবসিকুয়েন্টলি, এটা কখন? দিস ক্যান বি ইউজ টু শো দ্য chronological order of events or actions. So chronological মানে হচ্ছে ধারাবাহিকতা, ঠিক আছে? ধারাবাহিক যে ক্রম, সেটা বোঝানোর জন্য আপনাকে এরপর, তারপর, এটার পর ওইটা এবং ক্রমান্বয়ে এটা, এইরকম সিচুয়েশনে আপনি নেক্সট, দেন, আফটার দ্যাট, সাবসিকুয়েন্টলি এগুলো আপনি ইউজ করবেন। দে আর ইউজুয়ালি ইউজড অ্যাট দ্য বিগিনিং অফ আ সেন্টেন্স অর প্যারাগ্রাফ। সেগুলো কোথায় ইউজ করা হয়? বিগিনিংয়ে। ফর এক্সাম্পল, নেক্সট, এরপর, উই উইল ডিসকাস দ্য মেথডোলজি অফ দ্য রিসার্চ। দেন, তারপর, উই উইল অ্যানালাইজ দ্য ডেটা অ্যান্ড রেজাল্টস। সাবসিকুয়েন্টলি, এরপর, উই উইল মেক সাম রেকমেন্ডেশনস ফর ফিউচার রিসার্চ। সো নোট করে হচ্ছে পড়েন, এবং বাংলাতে হচ্ছে আমি যে জিনিসগুলো বলতেছি সেগুলো লিখে রাখেন, তাহলে আপনার সিচুয়েশনটা মাথায় থাকবে। সিচুয়েশন যদি মাথায় থাকে, একমাত্র তখনই আপনি এগুলাকে আপনার কথার মধ্যে প্লাস আপনার রাইটিংয়ের মধ্যে আপনি ইউজ করতে পারবেন। নয়তোবা আপনি যতই কানেক্টর শিখেন না কেন, কোন সিচুয়েশনে ইউজ করতে হবে সেটা যতক্ষণ পর্যন্ত আপনার ক্লিয়ার না থাকবে, আপনি সেগুলো ইউজ করতে পারবেন না। বিফোর, আফটার, ডিউরিং, হোয়াইল, চারটা কিন্তু একই সিচুয়েশন, একই রকম। This can be used to show the time relationship between two events or actions. সো এখানে কখন ইউজ করতে হবে? দুইটা ইভেন্টের মধ্যে সময়ের যে সম্পর্কটা আছে সেটা বোঝানোর জন্য। দে আর ইউজুয়ালি ইউজড অ্যাজ প্রিপোজিশনস ফলোড বাই আ নাউন অর আ ক্লজ। সো এগুলো কী হিসাবে ইউজ করা হয়? প্রিপোজিশন হিসেবে ইউজ করা হয় এবং এরপরে নাউন, ক্লজ থাকে, ঠিক আছে? ফর এক্সাম্পল, বিফোর we started the presentation,
প্লিজ টার্ন অফ ইউর ফোনস। আফটার শি ফিনিশড হার ডিগ্রি শি গট job in a multinational company. During the meeting, he raised some important question. While he was driving, he saw an accident. দেখেন সবগুলাই কিন্তু কি আপনার এখানে কমপ্লেক্স সেন্টেন্স, একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ এবং একটা ডিপেন্ডেন্ট ক্লজ, ঠিক আছে। সো এইগুলো হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্সে এই বিফোর, আফটার, ডিউরিং, হোয়াইল এই কানেক্টরগুলো বসানো হয়। মিন হোয়াইল, সাইমultaneously, এটা কখন? This can be used to show two events or actions happen at the same time but in different places or situation. So এটা হচ্ছে এরকম একটা সিচুয়েশনের কথা বলতেছে যে দুইটা ঘটনা ঘটবে একই সময়ের মধ্যে কিন্তু একই জায়গায় না, দুইটা ডিফারেন্ট জায়গাতে। এইরকম সিচুয়েশনে আমরা মিন হোয়াইল অথবা সাইমultaneously এই দুইটা কানেক্টর ইউজ করতে পারি। দে আর ইউজুয়ালি ইউজড অ্যাট দ্য বিগিনিং অফ আ সেন্টেন্স অর প্যারাগ্রাফ। ফর এক্সাম্পল, meanwhile, in other part of the city, a fire broke out in a factory. Simultaneously, scientists from different countries were working on a vaccine for the viruses. দেখেন একই সময়ে কী করছে, সায়েন্টিস্ট ফ্রম ডিফারেন্ট কান্ট্রিজ, বিভিন্ন দেশের সায়েন্টিস্টরা ভাইরাসের ভ্যাকসিনের আবিষ্কারের জন্য কাজ করতেছিল। সো কাজটাও একই সময়ে হচ্ছিল কিন্তু কি পৃথিবীর বিভিন্ন জায়গায়। দ্যাটস ওয়াই এখানে ইউজ করা হচ্ছে কি সাইমultaneously। ওকে, তারপর ইউ ক্যান ইউজ কোহেসিভ ডিভাইসেস টু এমফেসাইজ আ পয়েন্ট ইউ হ্যাভ মেড অর টু শো ইটস ইম্পর্টেন্স অর সিগনিফিক্যান্স। সো এটা এখন আমরা শিখব আপনি আপনার কোনো একটা পয়েন্টকে গুরুত্ব দেওয়া, ঠিক আছে, গুরুত্ব দেওয়া অথবা হচ্ছে সেটার এমফেসাইজ করা, বিশেষ করে গুরুত্ব দেওয়া, এরকম সিচুয়েশনে আপনি কোনগুলো ইউজ করতে পারেন। ফার্স্টে আছে আমাদের অ্যাবভ অল মোস্ট ইম্পর্টেন্টলি, সবার উপরে অথবা সব থেকে গুরুত্বপূর্ণ। ইন্ট্রোডিউস দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট অর আর্গুমেন্ট ইন ইউর রাইটিং। সেটা কখন আপনি ইউজ করবেন, যখন আপনি আপনার রাইটিংয়ের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্টটা আপনি রিপ্রেজেন্ট করবেন, তখন আপনি অ্যাবভ অল মোস্ট ইম্পর্টেন্টলি এই দুইটা কানেক্টর আপনি ইউজ করতে পারেন। অ্যাবভ অল, ইউ শুড প্র্যাকটিস ইউর রাইটিং স্কিলস রেগুলারলি। মোস্ট ইম্পর্টেন্টলি, ইউ শুড ফলো দ্য ইনস্ট্রাকশনস অফ দ্য টাস্ক কেয়ারফুলি। তো সবথেকে গুরুত্বপূর্ণ জিনিসটাকে মিন করার জন্যে আপনার এই দুইটা কানেক্টর আপনি ইউজ করতে পারেন। তারপর স্পেশালি, পার্টিকুলারলি, স্পেসিফিকলি, এটা কখন ইউজ করবেন? দিস ক্যান বি ইউজ টু এমফেসাইজ আ স্পেসিফিক পয়েন্ট। এক্সাম্পল, ডিটেল দ্যাট ইজ রিলেভেন্ট অর ইম্পর্ট্যান্ট, দে আর ইউজুয়ালি ইউজড আফটার আ নাউন অর আ ভার্ব। সেটা কখন ইউজ করা হবে? যখন আপনি একটা নির্দিষ্ট পয়েন্টকে, একটা নির্দিষ্ট বিষয়কে খুব বেশি এমফেসাইজ করতে যাবেন, তখন আপনি স্পেশালি, পার্টিকুলারলি আর স্পেসিফিক্যালি এই কানেক্টরগুলো হচ্ছে আপনি ইউজ করতে পারেন। সেটা কখন ইউজ করা হয়? দে আর ইউজুয়ালি ইউজড আফটার এ নাউন অর আ ভার্ব এবং নাউনের পরে সেগুলোকে ইউজ করা হয়। ফর এক্সাম্পল, শি এনজয়েস রিডিং বুকস স্পেশালি নোভেলস। সো সে হচ্ছে বই পড়তে পছন্দ করে, বিশেষ করে নোভেলসটা। দেখেন আপনি একটা সাবজেক্টকে বা একটা পয়েন্টকে খুব বেশি গুরুত্ব দিচ্ছেন যে সেটা কি নোভেল, দ্যাটস ওয়াই আপনি এখানে স্পেশালি এই টার্মটা ইউজ করতেছেন। হি ইজ পার্টিকুলারলি গুড অ্যাট সলভিং প্রবলেমস। সো সে কোন জিনিসটাতে ভালো? প্রবলেম সলভিংয়ে ভালো, দ্যাটস ওয়াই আপনি এখানে পার্টিকুলারলি কানেক্টরটা ইউজ করছেন। দে স্পেসিফিক্যালি আস্কড ফর ইয়োর ওপিনিয়ন। তারা বিশেষ করে তোমার ওপিনিয়নটা জানতে চাচ্ছে বা তোমার ওপিনিয়নটা জিজ্ঞাসা করেছে। দেখেন এখানে একটা কি, এই যে আমার ওপিনিয়নটা যে সে জানতে চাইছে, ওরা যে জানতে চাইলো, এই জিনিসটাকে এমফেসাইজ করা হয়েছে। দ্যাটস ওয়াই দে স্পেসিফিক্যালি আস্কড ফর ইয়োর ওপিনিয়ন। আচ্ছা, তারপর ইনডিড, ইনফ্যাক্ট, অ্যাকচুয়ালি। ইনডিড, ইনফ্যাক্ট, অ্যাকচুয়ালি তিনটা কিন্তু সেম, কিন্তু আপনি কিন্তু সেমটা ইউজ করতে পারবেন। আপনাকে দেখাইতে হবে যে আপনি খুব ভালো পারেন বা আপনার হচ্ছে রেঞ্জ অফ ভোকাবুলারি ভালো। এই সিচুয়েশনে যে অন্য কানেক্টর ইউজ করা যায়, একই সিচুয়েশনে যে অন্য কানেক্টরটা ইউজ করা যায়, সেটা আপনাকে বুঝাইতে হবে। ইনডিড, ইনফ্যাক্ট, অ্যাকচুয়ালি। দিস ক্যান বি ইউজ টু এমফেসাইজ আ পয়েন্ট দ্যাট ইজ ট্রু অর সারপ্রাইজিং। যেটা হচ্ছে এরকম একটা জিনিস যেটা কি সত্য এবং চমকপ্রদ হতে পারে।
They are usually used at the beginning or in the middle of a sentence. For example, indeed, he is one of the best writers in the world. অবশ্যই সে কি পৃথিবীর বেস্ট রাইটারদের মধ্যে একজন। এটা কি আপনার একটা এমফিসাইজ করছে কিসের উপর, যে কথাটা সত্য যে সে পৃথিবীর শ্রেষ্ঠ রাইটারদের মধ্যে একজন। শি ইজ ভেরি স্মার্ট, ইন ফ্যাক্ট শি হ্যাজ এ পিএইচডি ইন ফিজিক্স। সো এটা কি আরেকটা ট্রু, যে সে এতই ভালো, সে হচ্ছে এতই স্মার্ট যে তার কি ইনফ্যাক্ট একটা পিএইচডি তার আছে ফিজিক্সের উপর। হি অ্যাকচুয়ালি লাইকস ব্রকলি। তো সে এটা কি অ্যাকচুয়ালি কখন সারপ্রাইজিং ক্ষেত্রে, যে ব্রকলি হচ্ছে একটা ফল, একটা ফ্রুট বা একটা হচ্ছে ভেজিটেবল যেটা হচ্ছে মানুষজন পছন্দ করে না, বাট এখানে বলছে কি যে হি অ্যাকচুয়ালি লাইকস ব্রকলি। আপনার টোনটাকে এখানে একটু চেঞ্জ করতে হবে। কীভাবে বলবেন? হি অ্যাকচুয়ালি লাইকস ব্রকলি, বিকজ আপনি কি একটু সারপ্রাইজড হয়েছেন যে সে ব্রকলিটা পছন্দ করে, দ্যাটস ওয়াই আপনার টোনে এটা মিন করতে হবে যে আপনি সারপ্রাইজড হয়েছেন। সেটা বলার সময় কীভাবে? হি অ্যাকচুয়ালি লাইকস ব্রকলি, হি অ্যাকচুয়ালি লাইকস ব্রকলি। সো আপনি এখানে একটু লাইকসের উপরে এটা এমফাসাইজ করছেন যে আসলে সে ব্রকলিটা পছন্দ করে, সবাই তো অপছন্দ করে, সে কি পছন্দ করে। সো গলার টোনটা কিন্তু আপনার স্পিকিংয়ে একটা ভালো ব্যালেন্স করে আনতে অনেক বেশি হেল্প করবে। সো এই হলো আমাদের পার্ট 1 গেল কোহেসিভ ডিভাইসের। পার্ট 2তে আমরা আরও কিছু কোহেসিভ ডিভাইস নিয়ে আলোচনা করব পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।